হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি সুইচ কিভাবে রিপেয়ার করতে হয় সেটা বলবো। দেখুন বন্ধুরা, এই যে সুইচগুলো, এই সুইচগুলো খারাপ হয়ে যাওয়ার পরে আমরা ফেলে দিই। এই সুইচগুলোকে আজকে আমি রিপেয়ার করে দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে এই সুইচগুলি। বন্ধুরা, আমি সুইচটাকে খুলবো এবার। দেখুন বন্ধুরা, এই যে এই পয়েন্টটা রয়েছে, এই পয়েন্টের মধ্যে একটি নাট আছে। নাটটাকে ঢিলা দিলে এই উপরের অংশটা খুলে যাবে। তো আমি এর ভিতরে এই যে এখানে একটা নাট রয়েছে, এই নাটটাকে আমি খুলে নেব স্ক্রুড্রাইভার দিয়ে। দেখুন বন্ধুরা, খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা খুলে গেছে। তো বন্ধুরা, সুইচগুলো খারাপ হয়। এই যে খারাপ হয় কিসের জন্য, এই যে পয়েন্টটা দেখছেন, এই পয়েন্টের মধ্যে কার্বন জমে যায়, সেই জন্য সুইচগুলো খারাপ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই যে এই পয়েন্টগুলোর উপরে কার্বন জমে যায়, কালো কালো কার্বন জমে যায় বলে সুইচগুলো খারাপ হয়ে যায়, কানেকশান পায় না। তো আমি এই ব্লেডের মাধ্যমে এই উপরের পয়েন্টটা একটু ঘষে দেব। ঘষে কার্বনটা তুলে দেব। দেখুন বন্ধুরা, আমি ঘষে কার্বন তুলে দিয়েছি। এবার এটাকে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সুইচের এই পয়েন্টটাকে পরিষ্কার করে নেব। এই পয়েন্টটা এর সঙ্গে টাচ খায় বলেই আমাদের সুইচটা চলে। তো এই পয়েন্টটার উপরেও দেখুন বন্ধুরা, কালো হয়ে গেছে। এই পয়েন্টটাকেও আমি ব্লেড দিয়ে ঘষে পরিষ্কার করে নেব। এই পয়েন্টগুলো তামার হয় বলেই এখানে কার্বন জমে যায়। যখন ফ্লাশিং হয় তখন এর উপরে কার্বন জমে যায়। তো বন্ধুরা, আমি একটু পেট্রোল দিয়ে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবো। পেট্রোল দিলে উপরে থাকা কার্বনগুলো উঠে যাবে, সুইচ ভালো কাজ করবে। তো বন্ধুরা, আমি একটু পেট্রোল নিচ্ছি ব্রাশের মাথায়, আর এখানে ঘষে দিচ্ছি। জং উঠে যাবে, জং যদি থাকে তাহলে জং উঠে যাবে। সুইচের ভিতরের পয়েন্টটাকে আমি একটু পেট্রোল দিয়ে ঘষে দিচ্ছি। এবার আমরা সুইচটাকে সেটিং করে দেবো। দেখুন বন্ধুরা, এখানে একটা ছোট পাতি মতো আছে, এই পাতিটা এর ভিতর দিয়ে ঢুকে যাবে। এটার মধ্যে সেই নাটের প্যাঁচ, এটা হচ্ছে নাটের প্যাঁচ। তো এই যে পয়েন্টটা রয়েছে, এই পাশের যে পয়েন্টটা, এই পয়েন্টটা আর ভিতরে সুইচের ভিতরে যে পয়েন্টটা, এই পয়েন্টটা মিলিয়ে রাখতে হবে, মানে মিলিয়ে এটা সেটিং করতে হবে। আমি মিলিয়ে সেটিং করে দিলাম। এবার যে নাটটা আমি খুলেছিলাম সেই নাটটাকে এর মধ্যে লাগিয়ে দেবো।
আমি দেখে নেব নাটের ভিতরে সকেটটা কোন দিকে আছে। স্ক্রুটা আবার দিয়ে টাইট করে দেবো। দেখুন বন্ধুরা, আমি সুইচটা ঠিক করে সেটিং করে নিয়েছি। এবারে আমি এটাকে চেক করব। তো আমি চেক করার জন্য একটা হোল্ডার নিয়েছি। তো আমি হোল্ডারটা আমি সুইচের মধ্যে সেট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লাইটটা জ্বলছে, তাহলে আমাদের সুইচটা ঠিক হয়ে গেল। এভাবে আমরা খারাপ সুইচকে ঠিক করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।